বা পয়লা বৈশাখ বন্দাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সেই হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপনে শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফোরাস সম্প্রদায়ের হাতে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশে প্রতি বছর 14 এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গে চান্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুসারে 15 এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। 2016 সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। বাংলা দিনপঞ্জির সাথে হিজরি এবং খ্রিস্টীয় সনের মৌলিক পার্থক্য হল হিজরি সন চাঁদের হিসেবে এবং খ্রিস্টীয় সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। এই কারণে হিজরি সনে নতুন তারিখ শুরু হয় সন্ধ্যায় আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পর, আর খ্রিস্টীয় সনে নতুন দিন শুরু হয় ইউটিসি অনুযায়ী। পহেলা বৈশাখ রাত 12টা থেকে শুরু না হয়ে সূর্যোদয় থেকে শুরু এ নিয়ে ভিন্ন মত রয়েছে। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকে বাংলা দিন গণনার রীতি থাকলেও 1402 বঙ্গাব্দের পহেলা বৈশাখ থেকে বাংলা একাডেমি এই নিয়ম বাতিল করে আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রাখতে রাত 12টায় দিন গণনা শুরুর নিয়ম চালু করে। আমরা এখন একটু পহেলা বৈশাখের ইতিহাস শুনব। সৌর পঞ্জিকা অনুসারে 12 মাস অনেক কাল আগে থেকেই পালিত হতো। এই সৌর পঞ্জিকার শুরু হতো গ্রেগরীয় পঞ্জিকায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় এমনটি ছিল না। তখন নববর্ষ বা পহেলা বৈশাখ আতর্বশ উৎসব তথা ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রাচুর্যিক প্রয়োগের যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরেই নির্ভর করতে হতো। বাংলাদেশের রাজধানী ঢাকায় পহেলা বৈশাখের মূল অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে নতুন বছরের সূর্যকে আহ্বান। পহেলা বৈশাখ সূর্যোদয়ের পর ছায়ানটের শিল্পীরা সম্মিলিত কণ্ঠে গান গেয়ে নতুন বছরকে আহ্বান জানান। বর্ষবরণের এই সঙ্গীতানুষ্ঠানটি ঢাকার রমনা পার্কের রমনা বটমূলে অনুষ্ঠিত হয়। স্থানটি পরিচিত বটমূল হলেও প্রকৃতপক্ষে যে গাছের ছায়া মঞ্চে তৈরি হয় সেটি বটগাছ ছিল না, অসৎ গাছ ছিল। 1960-এর দশকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিপীড়ন ও সাংস্কৃতিক সম্রাটের সন্ত্রাসের প্রতিবাদে 1967 সাল থেকে ছায়ানটের এই বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা হয়। আর আমাদের যারা এই বয়োজ্যেষ্ঠ যারা আছে এখানে, তারা একটু সামনে আসতে পারে। সবাইকে শুভ নববর্ষ, সবাইকে আসার জন্য ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাইকে শুভ নববর্ষ 1431। আমরা ওই বাংলাদেশে ঠিক
বটমূলটা পাইনি, বটমূলটা একটা পাইছি আমরা এখানে। তবে তবে আমরা সবাই সম্মিলিত হয়েছি এই জায়গায় ছোট একটা সুন্দরভাবে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানটা করার জন্য। তো সকলকে ধন্যবাদ জানাই যা আমরা সম্মিলিত হয়েছি সকলে। শুভ উদ্বোধন। আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুন নিশা কোন আকাশে নিয়ে যায় আগুনের মোহনায় আগুনের মন হারিয়ে যায় মন হারিয়ে যায়
কন্যারে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়। কন্যারে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথেই তে পন্তন, মন মনে প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনেরও মোহনায় মন মাখন মোহনায়, রঙ্গিনী বিহুন নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনেরও শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। শুধু ভালোবাসা নই অকারণ প্রেমে অন্ধ, জানি তুমি আমি আমাদের তরে আজব এক বন্ধুত্ব। তোমার ছোট তরে বলো নেবে কি চাঁদের আলো, যদি ভালো লাগে কালো হয়ে যায় ঝাপসা। তোমার তরে যদি চলে যায় ফিরে আর আসবে না, তোমার ছোট তরে বলো নেবে কি। হোলির কথা শুনে বকুল হাসে, কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। নয় নিচে আসা নয় শুধু ভালোবাসা নই অকারণ প্রেমে অন্ধ, জানি তুমি আমি আমাদের তরে আজব এক বন্ধুত্ব। তোমার ছোট তরে বলো নেবে কি চাঁদের আলো, যদি ভালো লাগে কালো হয়ে যায় ঝাপসা। তোমার তরে যদি চলে যায় ফিরে আর আসবে না, তোমার ছোট তরে বলো নেবে কি। হোলির কথা শুনে বকুল হাসে,